হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন অ্যাপ্লায়েন্স রিভিউ। স্বাগতম জানাই আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে। যেভাবে এই ইয়ারে গরম বাড়ছে তাতে আপনাদের মনে নিশ্চয়ই খেয়াল আসবে একটি নতুন রেফ্রিজারেটর কেনার কথা। তাই আপনাদের সামনে নিয়ে চলে এসেছি স্যামসাংয়ের লেটেস্ট 5 স্টার নিয়ে, যাতে বিদ্যুৎ বিল একেবারেই কম পড়ে। ঠান্ডার দিক থেকেও এটি একটি সাফিসিয়েন্ট রেফ্রিজারেটর। এটি হলো একটি ওল্ড মডেল, এখন 2022-এর নতুন মডেলটি তুলে ধরবো। চলুন আর দেরি না করেই এর চারপাশের ভিউটি আমরা এক নজরে দেখে নিই। এটি হলো স্যামসাংয়ের স্ট্যান্ড সমেত রেফ্রিজারেটর, যেখানে আপনারা আপনাদের বাড়ির ড্রাই সবজিগুলিকে রাখতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রিজের সাইডগুলি লেদার প্রিন্টেড রয়েছে, অর্থাৎ রাবার প্রিন্টেড রয়েছে, যেখানে ফ্রিজে বডিতে যাতে না রাস্ট আসে এর জন্যে। আর অন্যান্য কোম্পানিদের তুলনায় স্যামসাংয়ের ফ্রিজগুলিতে পেছনে ঘেরা সিস্টেম রয়েছে, যাতে ধুলোবালি পড়ে রাস্ট সহজে তাতে না আসে। আর স্যামসাংয়ের এই হ্যান্ডেলকে বলে বার হ্যান্ডেল বা গাঢ় হ্যান্ডেল, যেখানে অনেকখানা হ্যান্ডেল রয়েছে, যেখানে খুশি আপনারা টেনে এটিকে ব্যবহার করতে পারেন। এই ফ্রিজটি চওড়াও অনেকখানি রয়েছে। এবার এই ফ্রিজটির ভেতরের পোর্শনটি খুলে দেখে নেওয়া যাক। এখানে কোম্পানির তরফ থেকে অ্যাড দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কোনখানে কী জিনিস রাখতে হয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি 5 স্টার রেটিংয়ের কথা বলা হয়, তাহলে 5 স্টার রেটিং নিলে অবশ্যই আপনাদের এনার্জি সেভ হয়, বাড়িতে যে বিদ্যুৎ বিলও কম আসে এবং এনার্জিও সেভ হয়। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে 104 ইউনিট পার ইয়ার। এর মানে হচ্ছে আপনার ফ্রিজটি যদি 24 ঘন্টা প্রত্যেক দিন চলে, 365 দিনে আপনাদের বিদ্যুৎ বিল আসবে মাত্র 104 ইউনিট। এই ফ্রিজের মডেলটি আপনারা নিশ্চয়ই ভালোভাবে দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এখানে দুটো ভলিউমের কথা উল্লেখ আছে, একটা হচ্ছে গ্রস ভলিউম আর একটা হচ্ছে স্টোরেজ ভলিউম। তো সর্বপ্রথম আমরা দেখে নেব গ্রস ভলিউম সম্বন্ধে। এই গ্রস ভলিউম হচ্ছে পুরো ফ্রিজের পোর্শানটাই হচ্ছে 198 লিটার, এবং ভেতরের যে পোর্শান রয়েছে আর ভেতরের যে স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে সেটা 188 লিটার। এই ফ্রিজের ওয়ারেন্টি রয়েছে 10 ইয়ার, অর্থাৎ টোটাল ফ্রিজে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি এবং 10 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। এই ফ্রিজটি এতটাই লাইন কম খায় যে আপনার বাড়ির ইনভার্টারতেও কানেকশান হতে পারে। এটি দুটো সিএফএলের বাল্বের ন্যায় লাইন সেপিয়েন্ট করে, আর এটি রয়েছে স্টেবিলাইজার ফ্রি অপারেশন, এবং কোম্পানির তরফে 21 ইয়ার এর
অর্থাৎ 21 বছর পর্যন্ত আপনার এই ফ্রিজটি চলতে পারে। আর এই ফ্রিজের যে গ্যাস ব্যবহার করা হয়েছে এবছরের লেটেস্ট 600A। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে ডিজিটাল ইনভার্টার সার্কিট, যাকে পিসিবি বলা হয়। আর এখানে রয়েছে কম্প্রেসার, যা ফ্রিজের হৃৎপিণ্ডও বলা হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটি কতটা চওড়া রয়েছে। এখানে মোটামুটিভাবে 4টে কি 5টে বোতল আরামসে ধরে যাবে। আর আপনারা এখানে ড্রাই ফ্রুট বা আচারগুলি রাখতে পারেন। আর এবার আমরা ফ্রিজারের অপশানটি দেখে নেব। এখানে আপনারা আপনাদের বাড়ির কাঁচা মাছ বা মাংসগুলিকে রাখতে পারেন এবং আইসক্রিমও রাখতে পারেন। আর আপনাদের সুবিধার্থে কোম্পানি একটি লাল ইন্ডিকেটর দিয়ে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই লাল ইন্ডিকেটরটি যখন আপনাদের এই ফ্রিজারের বরফের পোর্শনটি ঢেকে যাবে ওই লাল ইন্ডিকেটরটি, তখন আপনারা এই ফ্রিজটিকে ডিফ্রস্ট করতে পারেন। কোম্পানির রুলস অনুযায়ী আপনারা প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এই ডিফ্রস্টের ইটি করতে পারেন। আর আপনারা যারা ডিফ্রস্ট করতে পারেন না তাদের জন্য আমি একটি আলাদা ভিডিও পরবর্তী চ্যানেলে দেখিয়ে দেব। আপনারা নিশ্চয়ই ওই ভিডিওটি দেখে নেবেন। আর এখানে রয়েছে চিলার ট্রে। এখানে আপনাদের উপরের যে বরফগুলি জল হয়ে পড়বে তার একটি অপশান দিয়ে রেখেছে, যা সরাসরি আপনাদের পেছনের কম্প্রেসারের উপরে যে একটি ওয়াটার ট্রে রয়েছে ওখানে গিয়ে জমবে। আপনারা পরে ওখানে গিয়ে পরিষ্কার করতে পারেন। এখানে কোম্পানির তরফ থেকে দিয়েছে একটি এলইডি লাইট, যা আপনাদের বিদ্যুৎ বিল অতি নগণ্য পড়বে। এখানে এই ট্রাপেন গ্লাসগুলি আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাডজাস্ট করতে পারবেন এবং এই ট্রাপেন গ্লাসগুলি 150 কিলো ওজন পর্যন্ত নিতে পারে। আর এখানে দিয়েছে একটি লক সেট, যা আপনারা আপনাদের ইচ্ছে মতো লক এবং আনলক করতে পারেন। বন্ধুরা, এর পেছনের যে গ্রিলগুলি রয়েছে এগুলি কনসিল করা রয়েছে, তাই এর বডির 2 সাইডে হিট হবে, তাই এগুলি ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোম্পানির তরফ থেকে লিখে দিয়েছে 2 সাইডের বডি হিট হবে এবং উপরে কোনো ভারী বস্তু রাখা যাবে না। তাই বন্ধুরা, আপনাদের ফ্রিজটিকে যদি সুরক্ষিত রাখতে চান তাহলে ফ্রিজের উপরে কোনো ভারী জিনিস রাখবেন না। আর ফ্রিজের যদি কোনো প্রবলেম হয় আপনারা স্যামসাংয়ের এই টোল ফ্রি নম্বরে আপনাদের কলটি লেখাতে পারেন। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন এবং বাংলাকে ভালোবাসুন।